বনলতা সেন, জীবনানন্দ দাস। হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি, বিম্ভিসার অশোকের দুষর জগতে সেখানে ছিলাম আমি, আরো দূর অন্ধকারে বিদর্ভ নগরে আমি ক্লান্ত প্রাণে চারিদিকে জীবনের সমুদ্র সফেন, আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন। চুলতার কবেকার অন্ধকার বিদিশার নিশা, মুক্তার শ্রাবস্তির কারুকার্য, অতি দূর সমুদ্রের পর হাল ভেঙে যে নাবিক হারায়েছে দিশা, সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভিতর, তেমনি দেখেছি তারে অন্ধকারে বলেছে সে এতদিন কোথায় ছিলেন, পাখির নীরের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন। সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতন সন্ধ্যা আসে, ডানার রৌদ্রের গন্ধ মুছে ফেলে চিল, পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন, তখন গল্পের তরে জোনাকির রঙে ঝিলমিল, সব পাখি ঘরে আসে, সব নদী ফুরায় এ জীবনের সব লেনদেন, থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার বনলতা সেন। জীবনানন্দ দাশের লেখা সুবিখ্যাত কবিতা বনলতা সেন। সকল বয়সের মানুষের কাছে কবিতাটি জনপ্রিয়তা পেয়েছে। এই কবিতাটি নিয়ে নানা রকম ব্যাখ্যা বিশ্লেষণ আছে, কে এই বনলতা সেন তা নিয়েও রয়েছে দুআশা। তবে যে যাই বলুক, বনলতা সেনরা কবিতার মাঝে বেঁচে থাকুক যুগ জনমভর, স্মৃতির অকপটে স্মরণ হোক বনলতা সেন, ভালো থাকুক বনলতা সেন, কবিতার মাঝে খুঁজে ফিরে তাকে বনলতা সেন।